বাইরে প্রচন্ড বৃষ্টি। বরফ পড়ার আওয়াজ ছিল, কিন্তু ম্যাপলি পাতা পড়ে আছে। বাইরে বিশাল গাছ, এটা হলুদ গাছ। যাই হোক, আমরা নৌকাটা একটু দেখি বাইরে। এটা একটা করিডোরের মধ্যে। নাস্তার আয়োজন করা হচ্ছে এখানে। এটা পুরোনো বস্তা, বস্তা বলে দেখতে পাবো নৌকা। অ্যান্টিক জিনিস দেখা যাচ্ছে এখানে সাজানো। ভালোই আসছে। আমরা খুব শীতের মধ্যে আসছি। আজকে শিডিউলের কি অবস্থা, কোথায় কেমন বেলটা রাখা সাজানো। নাস্তা রেডি, ব্রেকফাস্ট রেডি। আজকের ব্রেকফাস্ট কি রান্না হয়েছে একটু দেখি। ও, পাউরুটি টোস্ট এখনো করা হয় নাই, স্যান্ডউইচের মতো করা সকালের নাস্তা। আচ্ছা, এটা আমাদের টি, পাউরুটি জেলি পাউরুটি, ডিম পোচ দিয়েছে, স্যান্ডউইচ। হ্যাঁ হ্যাঁ, আগে আসছে এই চাই আবার আমরা। হ্যাঁ, এই নাস্তা রেডি। ইকরাম ভাইকে দেখা গেল। নাস্তা রেডি, নাস্তা রেডি।
হ্যাঁ, এখন আমরা নাস্তা করতে যাব। সবাইকে আবার পরে দেখা হবে সবার সাথে। এটা একটা লেক, এই লেকের উপর নৌকাটা ভাসছে, এটাকে বলে বোট হাউস। ওই যে দূরে একটা বোট হাউস দেখাচ্ছে না, ওই যে একটা বোট হাউস।